মর্নিং ডেইলি ব্লগ লাভার্স, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল, ওয়েলকাম টু আ নিউ ব্লগ। আমাকে কোনোদিন কিছু বলতেই দেয় না অ্যাজ ইউজুয়াল। এনিওয়ে বাজে হচ্ছে 9:30 আর আমাদের চা খাওয়া কমপ্লিট। আর আমাদের ঘর আজকে একটু গোছাতে হবে কারণ কালকে শিপর্ণা আসছে। আর আমাদের ঘরটা পুরো গোছানোই ছিল একদম, মানে তোমাদের দেখাচ্ছি, দেখো এদিকটা পুরো গোছানো, এদিকটা পুরো গোছানো, এদিকটা পুরো গোছানো। ঠিক আছে খারাপই করেছে। পরপর পাওয়ার কাট হয়েছে আর তার মধ্যে দুদিন সকালবেলা তাড়াতাড়ি উঠতে হয়েছে কারণ কি ওর অফিস ছিল। ওটা একটা মেইন রিজন আমার শরীরটা একটু খারাপ হওয়ার, কারণ কি মানে পাওয়ার কাট হলে রাত্রেবেলা ঘুমটা হয়নি, সকাল সকাল উঠে অফিসে যেতে হয়েছে। কালকে ফাইনালি পাওয়ার কাট হয়নি, আজকে ওর অফিস। বাচোয়া, ইয়েস। চলো লেটস স্টার্ট দ্য ডে। সকাল সকাল জানলা খুলে দেখছি আমাদের এই কাঞ্চন গাছে ফুল ফুটেছে। আর দেখো এখানে দুটো ছোট্ট ছোট্ট কিটি দেখতে পাচ্ছ, কি কিউট। তো সকাল সকাল গিয়ে চিকেন নিয়ে এসছে। আর লাস্ট কয়েকদিন ধরে তো আমাদের সব বাইরে খাওয়া হচ্ছে। স্টার বিরিয়ানি লাস্ট ভিডিও যেটা পোস্ট করেছি তার আগের দিনও বিরিয়ানি বানিয়ে খেয়েছিলাম, তাই জন্য আজকে ভাবলাম একদম প্রেশার কুক চিকেন বানাবো। তার জন্য এই যে সমস্ত কেটে নিয়েছি, হচ্ছে পেঁপে, গাজর, আলু, এই সমস্ত ও হেল্প করেছে। আর এখানে রয়েছে চিকেন। তো পুরোটাকে একটু ডিফারেন্ট প্রসেসে আমি আজকে রান্না করবো। তো এখানে আমি গ্যাস অন করিনি, তার আগে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। তো আমি সর্ষের তেল দিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো এখন হচ্ছে চিকেনটা দেওয়ার আগে, আচ্ছা চিকেনটা দিতে গেলে আমাকে ওই খুন্তি দিয়ে দিতে হবে। তো এখন আমি খুন্তিটা নিয়ে আসবো, তার আগে আমি তাহলে এগুলো দিয়ে দিই, একই ব্যাপার হবে। তো সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। গন্ধরাজ লেবু পাতাটা নিয়েছি, এটা আমি পরে অ্যাড করব। তো এই সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। আচ্ছা, তো তারপরে আমি এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি না সবসময় চিকেনের জলটা যাতে না পড়ে সেই ট্রাইটাই করি, তাই জন্য আমি সবসময় এইভাবে ধরে ঢেলে দিতে পারতাম, বাট সেটা আমি দেইনি। তো আমি আমার মতো করছি। তো এখানে আমি কিছুটা চপড অনিয়ন রেখেছি আর এই কোয়া রসুন রেখেছি, তো এগুলোকে আমি সব দিয়ে দিচ্ছি। তো কিছুটা কোয়া রসুন দিলাম আর সাথে হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজগুলো, সাথে এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো আমি 3-4টে দিয়ে দিলাম, অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে এই আদা রসুন পেঁয়াজের পেস্টটা, এটাকেও অ্যাড করে দেবো। আমি কিন্তু এখনো পর্যন্ত গ্যাস জ্বালাইনি। তো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা পেঁয়াজ রসুনের পেস্টটা। তো এরপর আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ টমেটো পিউরি, তোমরা চাইলে এর মধ্যে টক দইও ইউজ করতে পারো। আমি ফ্রেশ টমেটো পিউরি ইউজ করলাম এর মধ্যে। তো এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, এরপর দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো, এতটা অ্যামাউন্টে ধনে গুঁড়ো দিলাম। হচ্ছে জিরে গুঁড়ো, একটু বেশি করে জিরে গুঁড়ো দিচ্ছি। লাল লঙ্কা গুঁড়ো, মানে যেটা একদম ঝাল হয় যেটাতে, অল্প দিলাম। আর সাথে দিচ্ছি এই কাশ্মীরি রেড মির্চ, যেরকম আর কি প্রসেস যা যা মশলা পড়ে আর কি। আমি একটু গোটা জিরে দেওয়া পছন্দ করি, তো আমি একটু গোটা জিরে দিচ্ছি, তোমরা স্কিপ করতে পারো। আচ্ছা, এর মধ্যে আমি আর দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা দিচ্ছি, দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করব। তো আমি এখানে একটু বেশি করে নুন অ্যাড করে দিয়েছি, নুনটা অ্যাড করতে আমি ভুলে গেছিলাম, যেটা ছাড়া চলবে না। তো বেশি করে নুন অ্যাড করেছি, আলু চিকেন সব কিছু সোক করবে, পেঁপে রয়েছে। তো এবার এটাকে আমি ভালো করে আবার মিক্স করে দেবো। আর লাস্টে এর মধ্যে দিয়ে দিলাম একটা এই গন্ধরাজ লেবু পাতা, আছে এটাকে একটুখানি ছিঁড়েই দিয়ে দিই, যদি এটাতে প্রচণ্ড স্মেল। আর এখানে এই একটা জামা কাপড়, এগুলোকে এখন আমি কাচবো। এইখানে অফিসটা করছিলাম, এদিকে সিটি পড়ছে, সিটিগুলো গুনছি। কোথায় যাচ্ছ? হ্যাঁ, রোদ ওঠেনি তো।
কাগজি লেবু ছিঁড়ে এনেছি, 2টো ছিঁড়েছি, একটা পিসিকেও পিসি এনো। আমি তোমার সবজির ঝুড়িতে অ্যাড করলাম কাগজি লেবু। এটা কি পাতি লেবু? তো এটা এটা লম্বা টাইপ, এটা গোল টাইপ, ঠিক আছে? হ্যাঁ তাই না? কালকে যে ক্যান্ডি খেয়েছে না, কি খেয়েছে? ওই যে তুমি মাছ দিয়ে রেখেছো, ও পপ পপ করে খেয়েছে। তখন ঘরে যাই, ঘরে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে লাঞ্চ করবো। টান করে ফ্রেশ হয়ে এলাম, এখন লাঞ্চ করবো। আর এদিকে চন্দ্রানী চিকেনটা গন্ধে মোমো করছে ঘর, দারুণ গন্ধ বেরিয়েছে বস। ভাই কি হয়েছে, আমার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খাবার দাও। এটাতে গন্ধরাজ লেবু পাতাটা দেবো কিনা একটু কনফিউজ ছিলাম, বাট দিয়ে দেখলাম ঝোলের রঙটা, মানে ঝোলের রঙটা অবভিয়াসলি গন্ধরাজ লেবু পাতার জন্য হয়নি, ঝোলের কালারটা, কি বলছি, ঝোলের গন্ধটা খুব সুন্দর এসছে। তো এই পাতাটা না, ভেবেছিলাম যে ফুটবে প্রেশার কুকারে, কি হবে না হবে, তো দিয়ে দেখলাম না ভালোই হয়েছে। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম। তো চিকেনের ঝোলের কালারটা জাস্ট দারুণ হয়েছে। আর মশলা কিন্তু খুবই কম দেওয়া, বাট ওই কাশ্মীরি রেড মির্চের জন্য এরকম কালার চলে এসছে। আর চিকেন পুরো গলে গলে গেছে লিটারেলি। জমিয়ে চিকেন দিয়ে লাঞ্চ করার পরে একটা দারুণ ভাত ঘুম হলো। ভাত ঘুম দিকে উঠেই দেখি বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো দেখো ওয়েদারটা জাস্ট ফাটাফাটি লাগছে। চিকেনটা সেরা হয়েছিল। আর আমরা যেই বৃষ্টি পড়বে শুনেছি, তাড়াতাড়ি করে চলে এসেছি জামা কাপড় তুলতে। কি ভাবছো তুমি? আমি ভাবছি যে বৃষ্টিটা নামলে আমার খেলাটা বরবাদ হয়ে যাবে। বৃষ্টি আজকে হবে, বৃষ্টি আর বৃষ্টি হবেই আজকে। বৃষ্টিটা হোক, কিন্তু যাতে সন্ধ্যার পরে হয়। এখনই বৃষ্টি হবে, এখনই বৃষ্টি হবে। এখন বৃষ্টি, যতক্ষণ না বৃষ্টি হচ্ছে ততক্ষণ একটু এই ওয়েদারটা এনজয় করি। আর তোমাদের সাথে আরেকটা কথা বলতে আমার খেয়াল নেই, যে আমাদের গাড়িটা খুব শীঘ্রই ডেলিভারি করছে, উইদিন 1 উইক প্রবাবলি। তো 1 উইক প্রবাবলি না, কনফার্ম 1 উইক, কনফার্ম 1 উইক। ম্যাক্সিমাম 16 কি 17 জুন। আর আমাদের গাড়িটা শোরুমে চলে এসছে। তো ওরা আমাদেরকে কল করেছিল যে অ্যাক্সেসরিজ চুজ করার জন্য। উই আর হ্যাপি, কারণ এটা আমাদের ফার্স্ট কার অ্যান্ড একটা স্বপ্ন পূরণ আর কি। যাই হোক, প্রথমেই তো ইন্টেরিয়ার ম্যাডামের দায়িত্বে। আর আমাকে আজকেই, মানে আমরা দুপুরবেলা বসে দেখছিলাম একটুখানি অ্যাক্সেসরিজগুলো। আমাকে বলছিল কি একটা গ্রিন, কি বলছিল, পার্সিয়ান গ্রিন কালার, পার্সিয়ান গ্রিন কালারের ইন্টেরিয়ার করতে হবে। তো পুরো দায়িত্ব দিয়ে দিয়েছি। মানে টেকনিক্যাল দিকটা আমি দেখছি, আর অ্যাস্থেটিক দিকটা চন্দনী দেখছি। তো এটাই আর কি। আর ফাইনালি গাড়িটা কবে পাবো সেই ডেটটা তোমাদের সাথে পরে ডিসক্লোজ করবো, এবং সেই ব্লগটাতে স্পেশাল ব্লগ আসবেই। বাইরে বৃষ্টি পড়ছে আর এরা দুজন বাচ্চা হয়ে গেছে। এইভাবে কে খায় ভাই? আস্তে আস্তে ভালো করে খাও। গুড ইভিনিং এভরিওয়ান। আমি জাস্ট বানালাম চিকেন নুডলস। এগো দিতাম এই মহান ইনি মেঘ খান, মানে এগ খান না, এগ খাওয়া ছেড়ে দিয়েছেন এই বয়স থেকে। ও সন্ন্যাসী হবে। আমি সন্ন্যাসী। তো আমি এখানে বানিয়েছি চিকেন নুডলস, আর এর মধ্যে আমি একটু ঝাল ঝাল চানাচুর দিয়ে দিয়েছি, বাদাম রয়েছে। তো এইরকম বৃষ্টির ওয়েদারে জাস্ট ফাটাফাটি। এই যে আমি ঠিক এই পার্সিয়ান ব্লু কালার, পার্সিয়ান গ্রিন কালারের ইন্টেরিয়রটা চাইছি, ভালো না? এই ইন্টেরিয়রটা আমি চাইছি। না, গাড়িটা ব্ল্যাক কালারের। জাস্ট অফিস করে উঠলাম আর পুরো মনে হলো যুদ্ধ করে উঠলাম বেসিক্যালি। আজকে একটা হেক্টিক ছিল। বাই দ্য ওয়ে, কালকে উইকেন্ড, উইকেন্ড মানে অনেক মজা। কি চন্দ্রনী? বিজি। বৃষ্টিতে যদিও ওয়েদারটা জাস্ট চরম হয়ে গেছে, বাট একটা দুশ্চিন্তা মাথায় রয়েছে। আজকে ভেবেছিলাম বৃষ্টি না হলে অফিস টফিস করার পরে ডিনার করে একটু বেরোবো, বেরিয়ে বেসিক্যালি খুঁজবো গ্যারেজ। হ্যাঁ, গ্যারেজই খুঁজবো, কারণ গাড়ি তো কেনা হয়ে গেছে। বাট মুশকিলটা হলো যে বাড়িতে গাড়িটা রাখার জায়গা হচ্ছে না। প্রথমে ভেবেছিলাম সামনের যে পোর্শনটা রয়েছে ওটা একটু ভেঙে রাখবো, বাট গাড়ির যা মেজারমেন্ট সেটা করে দেখলাম যে এই সিচুয়েশনে পুরোটা ভেঙে রাখাটা পসিবল হবে না। আর পুরোটা
না ভাঙলে আমাদের গাড়িটা ওখানে ধরবে ধরবে ওরা। মেজারমেন্ট করে, সেটাই হ্যাঁ। দেখলাম। তো আলটিমেটলি ইভেন মিস্ত্রি এসে দেখে টেকে মাপঝোপ করে গিয়ে বললো যে পুরোটা ভাঙতে হবে, আর নাহলে হবে না, আর পুরোটা এই সিচুয়েশনে ভাঙাটা পসিবল হচ্ছে না। তো এখন আমাদের একটা কাজ হচ্ছে গ্যারেজ খোঁজা বাড়ির আশেপাশে। তো আর একটা দুশ্চিন্তা অ্যাড হলো, আরেকটা বিগ টাস্ক। মানে সিরিয়াসলি। তো আজকে ভেবেছিলাম রাত্রের দিকে বেরিয়ে একটু দেখবো আশেপাশের এরিয়াতে কোথাও খালি গ্যারেজ আছে কিনা কারো, বাট হলো না, বৃষ্টিটা কাছাকাছির মধ্যেই আমাদেরকে দেখতে হবে, হ্যাঁ, কারণ না হলে গাড়ি- মুশকিল, গাড়ি রেখে হেঁটে হেঁটে আসতে হবে, এটা তো খুব গাড়ি রেখে ডিফিকাল্ট হেঁটে ব্যাপার। আসতে হবে, তার মধ্যে আমার মানে মনের কাছের এত পছন্দের চিন্তা হবে। একটা জিনিস এত চিন্তা দূরে রেখে থাকবে। দিলে পছন্দ, মানে সেটা একটা হেডেক থাকে, টেনশন, সিরিয়াস। মনটা ঠিকঠাক থাকে না, মানে কি বলবো ওটা, মনটা ওখানে পড়ে থাকবে মনটা বেসিক্যালি। ওখানে- আমারও একই তো ওই অবস্থা জন্য- হবে, যে একটা চিন্তা থাকবে যে গাড়িটা ঠিক আছে। তো আর আশেপাশে হলে কি টুক করে গিয়ে দেখে নিলাম, আচ্ছা ঠিক আছে গাড়ির কোনো অসুবিধা নেই, সেটা হবে। তো দেখি কোথায় পাওয়া যায়, মানে কি সিচুয়েশন দাঁড়ায় আমি এখনো বুঝতে পারছি না। 1 উইকের মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে দেবে, বাট যদি গ্যারেজ না পাই আলটিমেটলি কোথাও একটা তো রাখতে হবেই। সো সেই সিচুয়েশনে কিছু একটা ব্যবস্থা নিতে হবে ইমিডিয়েটলি। লেটস সি কি হয়। এনিওয়ে, চলো ডিনারটা করে নিই। আজকে অনেকটা টায়ার্ডসাম ছিল ডেটটা, কারণ প্রচন্ড অফিসের হেক্টিক ডে ছিল, বাট ওয়েদারটা একটু বাঁচোয়া, মানে ওয়েদারটা বাঁচিয়েছে বেসিক্যালি। ডিনার করার পরে অলমোস্ট 1 থেকে 1.5 ঘন্টা বসে আমরা কার অ্যাক্সেসরিজ সিলেক্ট করছিলাম। কিছু সিলেক্ট হয়েছে, কিছু এখনো বাকি রয়েছে, বাট কালকে আমাদের মেজর টাস্ক যেটা, সেটা হচ্ছে একটা ফাইনালি গ্যারেজ খোঁজা, যেখানে আমরা গাড়িটা রাখতে পারবো বেসিক্যালি। অ্যাক্সেসরিজ তো পরেও ফিট করানো যাবে। এনিওয়ে, আজকে অনেকটা লেট হয়ে গেছে, আজকে ব্লগটা আর বড় করছি না, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কালকে আর একটা নতুন ব্লগে। কালকে হলো উইকেন্ড স্পেশাল ব্লগ আসবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।